হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আমি কিছুদিন থেকে ভিডিও দিইনি, তার কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। তো আমি কি সমস্যার সম্মুখীন হয়েছি এই কয়েকদিনে আপনাদেরকে সে বিষয়ে সতর্ক করতে যাচ্ছি। তো আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি, তাই যাতে আপনারা পাখির বিষয়ে সেই সমস্যার সম্মুখীন না হন, সে বিষয়ে আজ আপনাদের জানাবো। তো দেখতে পাচ্ছেন আমার এখানে 3টি বাচ্চা রয়েছে। আর আমার যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম সেখানে আপনি 5টি ডিম দেখেছিলেন। সেখান থেকে আমার 4টি বাচ্চা উঠেছিল আর 1টি ডিম কিন্তু নষ্ট হয়েছিল। তো কী জন্য 4টি বাচ্চা উঠার পরে 3টি বাচ্চা রয়েছে আর একটা ডিম নষ্ট হওয়ার পিছনে কী কারণ রয়েছে, সেই বিষয় নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত আলোচনা করব। তো আমার কী জন্য এই রকম হয়েছে সেটি হচ্ছে, আমি যখন আপনাদের সেই ভিডিওটা আপলোড দিয়েছিলাম তার কিছুদিন পর কিন্তু বাচ্চা উঠা অবস্থায় 4 থেকে 5 দিন আমি কিন্তু যে টিয়ার বেবিগুলো উঠছিল সেই দিকে আমি কিন্তু চেক দেইনি। আর আমার এই চেক না দেওয়ার পিছনেই কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটে গেছে। তো আপনারা যাতে ভুল না করেন সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। তো আমি যে 4 থেকে 5 দিন আমি টিয়ার বেবিগুলোকে চেক করা বাদ দিয়েছিলাম, সেই ফাঁকে যে পরে যে লাস্টে যে বেবিটা উঠেছিল ডিম থেকে, আর সেই ডিমটা কিন্তু ছিল একটু ছোট, তারপরেও সে উঠেছিল। আর উঠার পরে কিন্তু 2 থেকে 3 দিন আপনার সে কিন্তু কোনো ধরনের খাবার পায়নি। তার কারণ হচ্ছে এই বড় যে 3টা বেবি রয়েছে সেই বেবি 3টা কিন্তু খাবারগুলো খেয়ে নিত। এরপরে 4টি ডিম থেকে বাচ্চা উঠার পরে আরেকটি যে ডিম ছিল সেই ডিমটি কিন্তু এক কোণায় চলে গেছিলো। আর সেটা কিন্তু আমার না দেখার কারণে কিন্তু সেটা সেখানেই থেকে গেছিলো। আর সেখান থেকে কিন্তু ওই ডিমটা আর তারা পেটের মধ্যে বা তা দিতে বসেনি। তাই জন্য সেই ডিমটার যে বাচ্চাটা ছিল ভিতরে, সেই বাচ্চাটা সেখানেই মারা গেছিলো। আর যে লাস্টে যে বাচ্চাটা উঠেছিল সেটা কিন্তু 2 থেকে 3 দিন না খাবার কারণে কিন্তু সেটাও কিন্তু মারা গেছিলো। তো আমি 4 থেকে 5 দিন পরে চেক করার পরে আমি যে দেখছি একটা ডিম কোনাতে পড়ে আছে আর আরেকটি এক সাইডে বাচ্চাটাই মারা গেছে। তো আমার দেখে অনেকটা খারাপ লাগলো। তো তারপরে কিছু করার নেই, তার কারণ হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম, তাই জন্য আমি সেই সময় আমি চেক দিতে পারিনি। তো আমি বলবো যে আপনার টিয়া পাখির যখন বাচ্চা ফুটার সময় হবে, আপনাকে প্রথম বাচ্চাটি ফোটার পরে আপনাকে সর্বক্ষণ মানে দিনে নিম্ন একবার চেক করা উচিত আপনার টিয়া পাখির বেবিগুলো ঠিক মতো রয়েছে কি না, সেই বিষয়গুলো আপনাদেরকে চেক করতে হবে প্রতিদিন আপনাদের চেক করতে হবে। তাহলে আপনি একটা ভালো ফলাফল পেতে পারেন। যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি যে ভুলগুলো করেছি সেটা যেন আপনারা না করেন সেই বিষয়গুলো আপনাদেরকে আমি জানাচ্ছি। তো আমার এখানে 3টা বেবি রয়েছে। 3টা বেবির কিন্তু গ্রোথটা 3 রকম। একটা রয়েছে একটু বড়, আর একটা রয়েছে একটু ছোট, তার থেকে আর একটা রয়েছে ছোট। এর কারণ হচ্ছে পরস্পর ডিম দিয়েছে, পরস্পরই বাচ্চা উঠেছে, তাই জন্য এরকম ছোট বড়। তাই জন্য আপনারা আরেকটি কাজ করতে পারেন, সকালে টিয়া পাখিকে খাবার দেওয়ার পরে বেবিগুলো যখন একটু বড় সাইজের হবে, তখন বড় যে বেবিগুলো রয়েছে সেগুলো কিছুক্ষণ টেনে রাখবেন। কিছুক্ষণ মানে অত বেশিক্ষণ টেনে রাখবেন না, যাতে বেবিগুলো ঠান্ডা হয়ে যায়। আপনি কিছুক্ষণ টেনে রাখার পরে কিন্তু যে ছোট বেবিটা রয়েছে সেটাকে খাওয়ানোর পরে যে আপনার বড় বেবিগুলো রয়েছে সেগুলো কিন্তু তারপরে দিয়ে দিবেন। এতে করে আপনার ছোট বেবিটাও গ্রোথটা বাড়বে এবং কিছুদিন খাবার এইভাবে কন্টিনিউ করার পরেও আপনি তার ওই বেবিগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়মিত আপনার খেতে পারবে এবং সুস্থ সবল থাকবে। তো এটার জানা ছিল যে আপনারা যখন আপনার বেবিগুলো উঠবে টিয়া পাখির,
তখন আপনাদের প্রতিনিয়ত বেবিগুলো চেক দেওয়া উচিত, যাতে করে আপনার কোনো ধরনের বেবি এবং ডিমগুলো অন্য জায়গায় সরে না গিয়ে যেন ঠিক মতো থাকে, সেই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।